অনেকে ভাবছেন মন মেজাজ ভালো করতে কিছুদিন কোথাও ঘুরে আসি। টাকা পয়সা খরচা করে পুরী, দীঘা, গোয়ার সমুদ্র সৈকতে না গেলেই মন মেজাজটা ভালোই হবে না। তো সেই রকমটা না। আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি একবার বলেছিলেন, যারা শহরের ব্যস্ততার লাইফের থেকে কিছুদিনের মুক্তি চান তারা গ্রামে একটা ছোট্ট বাড়ি বানিয়ে রাখুন। মহাভারতে কৃষ্ণ বলতেন, যতই ব্যস্ত থাকো আপনজনের সাথে সময় অবশ্যই কাটাবে বা তাদের খবর নেওয়ার চেষ্টা করব। তাই মন মেজাজ ভালো রাখার জন্য সবচেয়ে বেস্ট প্লেস হচ্ছে গ্রাম। সকালের মিষ্টি মাখা রোদে মাঠে ঘুরতে চলে এসেছি আমরা। এখানে কচি কচি নিম পাতা পাড়া চলছে। এইসব দারুণ দারুণ দৃশ্য দেখতে দেখতে আমার সাথে সাথে আপনাদেরও মন মেজাজটা খুব ভালো হয়ে যাবে নিশ্চয়ই। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন সবাই? যোগের নেচারের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন একটু মাঠে সময় কাটাই। বিশ্বাস করুন খুব ভালো লাগবে। আজকের আবহাওয়াটাও খুব সুন্দর রোদ উঠেছে। ছোলা দেখুন কত ছোলা ধরেছে। এগুলো অড়হর গাছ। এটা একটা পুকুরের চারিধারে গাছে ভর্তি। এখানে সর্ষে কাটা চলছে। এগুলো হচ্ছে মুসুরের গাছ। আর এইখানে একটা ঝোপের ভিতরে ঠাকুর আছে। মাঝে মধ্যে এখানে পুজো হয়, মনসা পুজোর সময় ডাক সংক্রান্তিতে হয়। যারা এখনও মহাভারত দেখেননি তারা মন ভালো করার জন্য মহাভারত দেখতে পারেন। মন ভালোর সাথে সাথে অনেক কিছু শেখাও যায় মহাভারত থেকে। আমার জীবনে মহাভারতের প্রভাব অনেক বেশি। যোগ আর কৃষ্ণ সব কিছুই মহাভারতের অংশ। গ্রামে থাকার দুটো প্রফিট আছে, এইসব দৃশ্যের পাশাপাশি থাকা, তার সাথে সাথে আপনজনের সাথে একটু বেশি করে সময় কাটানো। একঘেয়েমি জীবনের থেকে একটু অন্যরকমভাবে কাটানো। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন বাইরে হোটেলে থেকে এরকম আনন্দ পাওয়া যায় না, যেটা গ্রামে থেকে সবার সাথে থেকে পাওয়া যায়, গ্রামের খাবার খেয়ে। আর একটু দূরে যাও, ভয়ের কিছু নেই, যাও। এগুলো আমাদের কলা গাছ। দেখুন দুটো কলা কান্ধি ধরে আছে। চলুন এবারে বাড়ি ফিরতে হবে। আর একটু টাইম পেলে ভালো হতো। যখনই আসি এই কাকুর কাছে কিছু কেনাকাটা করি আমি আর রোমা। গ্রামের অনেকেই কেনে, কিছু শপিং হয়ে যায় বাড়িতে বসেই। ফোন করলেই কাকু চলে আসেন। গ্রামে সারাটা দিন কীভাবে কাটে সেটাই দেখানোর জন্য এই ব্লগটা বানালাম। ছেলের এখানে মস্তি চলে খুব। ছিঁড়ছো কেন কাগজটা? ওর পড়ে যাবে তো। কি খাচ্ছ জানি? কে নিয়ে এলো আইসক্রিমগুলো? সারাদিন এরা যা বাইরের খাবার খাচ্ছে, কখনো দাদু নিয়ে আসছেন, কখনো পিসে নিয়ে আসছেন, মামা। চলুন এবারে রান্নার দিকে যাই। কি রান্না হচ্ছে? আলু পটলের তরকারি হবে। এই পটল কাটা আলু কাটা চলছে রোমার। রান্নাটা মাটির উনুনে হবে। আলু ভাজাটা হয়ে গেছে, এবারে কড়াইয়ে তেল দিয়ে পটল ভাজতে বসাচ্ছে। রোমা থাকলে আমাকে খুব একটা কাজ করতে হয় না, কিন্তু আমি চেষ্টা করি ওর হেল্প করে দেওয়ার জন্য। আর এই দুজনের কাজ হচ্ছে সারাদিন বসে বসে গল্প, খাওয়া দাওয়া, ঘুম, ফোন ঘাঁটা, আর সকাল সন্ধে লক্ষ্মীসাগরের বাজার ঘুরতে যাওয়া।
পটল ভাজা হয়ে গেছে, কড়াইয়ে তেল, পাঁচফোড়ন আর লঙ্কা দিয়েছে, তারপর টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লবণ, আর অল্প একটু আদা গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। এরপর অল্প একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে, একটু জল, তারপর মশলাটা কষিয়ে পটলগুলো দিয়ে দিলাম, পটল আর আলু ভাজা। যেটাতে আলু ভাজা পটল ভাজাটা রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। এখানে আমার বাবা গ্রামের একটা পুকুর থেকে বড় বড় দুটো মাছ নিয়ে এসেছেন। এরপর মাছের রান্নাটা হবে, তার আগে বাবা মাছগুলো কেটে দিচ্ছেন। ডিম আছে না, এখন ডিম নেই, এই বড়টা আছে, এইটা মনে হচ্ছে এটা আছে, এই বড়টা আচ্ছা আচ্ছা। এটা আমার কাকিমা ঠাকুরের বাটি ঘটি এগুলো পরিষ্কার করছেন পুজোর আগে। রান্না বান্না হয়ে গেছে সব। অনেক দিন পর আবার সবাই একসাথে খেতে বসেছি। মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই। এইভাবে পুরো দিনটা সবার সাথে গল্প করতে করতে আনন্দে কেটে যায়। সন্ধ্যেতে ঠাকুরকে প্রদীপ দেখানো হচ্ছে। এইটাই আমাদের ঠাকুরের ঘর। সকালে আনবো জলে হয়ে জলে নানতে ও আমরা জলে কি আই তুলবো এসো না, সরা তো একটু দেখি কি এগুলো। এগুলো ডিমের চপ। কে নিয়ে এসছে? দাদু ভাই। বাস এগুলো পিসি, মা, বাবা, পিসা, দাদু ভাই। একটু খেয়ে দেখাও। আমি কিন্তু খাবো। দেখি কেমন খেতে পারো আর একটু। আমাকে আর বুধমামু কিছু করবেন না, আমাকে আর বুধমামু কিছু করবেন না। হ্যাঁ ভাই যাও আরে আমি একটু পানি দিই চলো দেখো যাও মার দেখো কেমন লাগতেছে না? আর তুমি তো দেখি। দেখি না আগে মিষ্টি এনেছি। রাত্রের খাবারে আলু বড়া হচ্ছে। আলুটাকে সেদ্ধ করে চাল গুঁড়ি, জিরা, লঙ্কা দিয়ে চটকে আর চাল গুঁড়ি তার সাথে মাখিয়ে এটাকে তৈরি করা হয়েছে। তারপরে তেলে, সর্ষের তেলে ভাজা হচ্ছে। আলু বড়া একদিকে হয় আর একদিকে খাওয়া চলে। এরকম গরম গরম আলু বড়া খেতে খুব ভালো লাগে। গ্রামে এলে আনন্দের সাথে সাথে খাওয়া দাওয়াটাও চলে বেশ। কোনো দিন চালের রুটি, কোনো দিন আলু বড়া, গুড় পিঠে, নানা রকম সব খাবার হয়। রাত্রে খাওয়া দাওয়ার পর ঘুমানোর আগে বিছানাতে বসে বসে এইরকমভাবে আমরা আড্ডা দিই, নানা রকম গল্প চলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যোগা করুন। ব্লগটা এখানেই শেষ করছি।